করে আওয়াজ হয়েছে কাই জিতবে একটা বার করে কি বললা তখন তুই হুন্ডা চালাবি না ফার্স্ট তখন কি স্টার্ট দিবি হাতে স্টার্ট থাকলে হাতে স্টার্ট আর ফায়ে থাকলে ফায়ে ঠিক আছে তোর আছে না তারপরে ক্লাস ধরবি এটা তো ক্লাস বুঝোস ক্লাসের পরে এ আসতে দিবি আজকে এ ইয়াটা গিয়ার পাঁচটা হুন্ডাতে একটা সামনে চারটা হিসে একটা হুন্ডার গিয়ার পাঁচটা হয় ছয়টা হয় চারটা হয় ঠিক আছে তো একটা জন মারবি মারার পর আস্তে ক্লাসটা ছাড়বি হুন্ডাটা আস্তে আগাইবো এটাও আস্তে আস্তে দিবি এসকেলেটর তো আসতে দিবি আবার এটা ডিপ করে ছাড়ি দিছিস সেটা দাস না হুন্ডা বন্ধ হয়ে যাবে ঠিক আছে হুম হ্যাঁ তো এটা যখন আছে না এই আস্তে আস্তে ছাড়বি এটা আস্তে আস্তে দিবি ঠিক আছে হুন্ডা চলবো আস্তে আস্তে দিতে হবে মানে এরকম এই স্লো তুই এই দুধ ছাড়স আবার এমনি ধরস ক্লাস অল টাইম হাতে থাকবো এই হালকা ছাড়বি এই নি এই হালকা ছাড়বি আস্তে এটা দিবি ঠিক আছে হুন্ডা যাইবো পারবি নি এটা আর দুই নাম্বার গিয়ে জন কেমনে ফেলাবি জন রানিং এ আসস টানে টানে যাইয়া তারপরে এটা সাইডে আবার ক্লাস টান দিয়া এই এক নাম্বার তো এই ডিরেক্ট এই দুই নাম্বার পিছে এই দুই গেছে এই নিউট্রাল এই নিউট্রাল এই এক এই নিউট্রাল নেই এই দুই বুঝছিস ঠিক কথা নিউট্রালের পরে দুই সামনে এক আস্তে আবার যখন স্লো করবি তখন এটা সাইডে এটা আস্তে ব্রেক এটা দিবি পায়েরটা দিবি এই ক্লাস ধরে রেখে দিবি ক্লাস ছাড়ানো যাবো না এটা জোরে দিলেন কিছু চাপল দিবেন হ্যাঁ ক্লাস ছাড়ানো যাবে না এমনি আস্তে আস্তে যাইতে হবে ঠিক আছে এই রানিং এর টাইম যাইতো আমি ধরতাম না আজ স্টার্ট দিয়ে দেবো এক গেরো ফালাই কেন দিবি এই একবারে স্লো এই আস্তে ছাড়বি এই জায়গাটা এটা এটা আস্তে ছাড়বি এটা দিবি এটাও দিবি এটা জোরে দে সমস্যা নাই বা একটা কন্ট্রোল রাখি দিবি এটা আস্তেই দিবি যাইবো ঠিক আছে ওকে উঠ তুই উঠ কেন না এটা আস্তে দে রিল্যাক্স এগো টান মারকে জেনে চালান শিখে গেছে আস্তে ও মাই গড পুরা এদিক যাবে ক্লাস আর রাখ এলে